পৃথিবীর স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী হচ্ছে হাতি। হাতি নিয়ে রয়েছে অনেক মজার ও অদ্ভুত তত্ত্ব। এবার জেনে নেই হাতি সম্পর্কে কিছু অজানা তত্ত্ব। বিশ্বের সব থেকে বড় স্তন্যপায়ী জীব হলো হাতি। এদের ওজন হতে পারে প্রায় 6 টন। পুরুষ হাতি সাধারণত 30 থেকে 40 বছর বাঁচে, তবে বন্য হাতি বাঁচে 60 থেকে 70 বছরের মতো। হাতির শরীরে অন্তত 1.5 লাখ পেশির একক রয়েছে। হাতির শরীরের সব থেকে স্পর্শকাতর অঙ্গ হলো এই শুঁড়। হাতির দাঁত আইভরি দিয়ে তৈরি, যা বিশ্ববাজারে চড়া দামে বিক্রি হয়। 2 বছর বয়স থেকে হাতির দাঁত গজাতে শুরু করে আর তারপর আজীবন বাড়তে থাকে। দিনে প্রায় 150 কেজি পর্যন্ত খাবার খেতে পারে। সুরের আওয়াজ, শরীরের ভাষা, স্পর্শ ছাড়াও হাতি কম্পনের মাধ্যমে জ্ঞাপন করতে সক্ষম হয়। হাতির চামড়া 2.5 সেন্টিমিটার পর্যন্ত মোটা হয়। ধুলা ও কাদা দিয়ে স্নান করে হাতি নিজের শরীর পরিষ্কার রাখে। হস্তি শাবক জন্ম নেওয়ার প্রায় 20 মিনিটের মধ্যে উঠে দাঁড়াতে পারে এবং ঘণ্টাখানিকের মধ্যেই হাঁটা শুরু করে দেয়। এবার জ্ঞানের বিশ্বায়নে পৃথিবীতে স্থলচর স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে আফ্রিকান হাতি সর্ববৃহৎ। পৃথিবীতে প্রধানত 2 রকম হাতি দেখা যায়, 1 আফ্রিকান হাতি, 2 এশিয়ান হাতি। আফ্রিকান হাতি আবার 2 রকম। আফ্রিকার যে হাতিগুলো সাভানা নামক ত্রাবৃত বিস্তৃত ভূমিতে বাস করে তাদের সাভানা হাতি বলা হয়, এবং যেগুলো বন জঙ্গলে বাস করে তাদেরকে বলা হয় বন্য হাতি। আফ্রিকান হাতি এশিয়ান হাতির তুলনায় আকারে অনেক বড়। জেনে অবাক হবেন যে আফ্রিকান হাতির কান দেখতে অনেকটা আফ্রিকা মহাদেশের মানচিত্রের মতো, আর এশিয়ান হাতি দেখ ভারতীয় উপমহাদেশের মানচিত্রের মতো। তাই কান দেখে এদের পার্থক্য করা যায়। হাতির দাঁত সারা জীবন ধরে বাড়তে থাকে। আফ্রিকার ছেলে ও মেয়ে উভয় হাতির দাঁত থাকে, কিন্তু এশিয়ান হাতির মধ্যে শুধু ছেলে হাতির দাঁত থাকে। এদের দাঁতের ওজন প্রায় 200 কেজি হয়ে থাকে। হাতির দাঁত হলো এক ধরনের মডিফাইড, যা পরিবর্তিত ও পরিবর্ধিত হতে পারে। হাতির দাঁত থেকে মূল্যবান আইভরি পাওয়া যায়। এই আইভরি বিভিন্ন রকম অলংকার, রিলিয়ার্ড, খেলার বল, রাডার ও এয়ারপ্লেনের বিভিন্ন ইলেকট্রিক যন্ত্রপাতি তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। তাই সারা বিশ্বে প্রতিদিন প্রায় 100 হাতি হত্যা করা হয় শুধু তাদের আইভরির জন্য। হলো একমাত্র স্তন্যপায়ী প্রাণী যারা লাফাতে পারে না। মেয়ে হাতিকে ইংরেজিতে কাউ এবং পুরুষ হাতিকে বলে। হাতির বাচ্চাকে কাফ বলে। হাতি দলবদ্ধভাবে বসবাস করতে পছন্দ করে। হাতির পালকে ইংরেজিতে হার্ড এন্ড ফ্রাইড নামে পরিচিত। একজন বয়োজ্যেষ্ঠ মহিলা হাতি দল পরিচালনা করতে সক্ষম হয়ে থাকেন।